অনেক দিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ। সুন্দরবন মেলা কিন্তু 2025 পাহাড় কে বিক্রি করে এক তা জানি না। অসাধারণ পরিবেশে যদি তার দেখা পেতাম প্রতি বছরের দানের জন্য আটকাতো না। এই বছর আমার নিজস্ব এই একটা মেলা নদী অনুষ্ঠিত আছে, হচ্ছে। সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। যে কে না জানে এই মূল পাহাড়ের মঞ্চে চেয়ে নানা রকম নদীর সাংস্কৃতিক দামই অনুষ্ঠানের বেশি। মাধ্যমে পাহাড় মেলাকে স্থানও জীবন্ত নদী বহমান। প্রাণবন্ত করে তুলেছে প্রতি বছরের তবু ন্যায় আমি এবছরও নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। মেলার প্রাণ কেন্দ্র বলা যেতে নদীটাও পারে অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের নানা বদলে। রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, ছেলেবেলায় গান বাজনা, আমার কবিতা বেশ আবৃত্তি, ছোটখাটো নানা রকম ছোট্ট অনুষ্ঠানের একটা দ্বীপ মাধ্যমে ছিল। এই মেলা সেখানে প্রতি বছর অনুষ্ঠিত হয়। অসংখ্য প্রজাপতি। সুন্দরবনের শৈশবের অন্যতম দ্বীপটি সেরা মেলা। আমার কাছে এই বড় মেলাকে প্রিয়। ঘিরে আমার সারা যৌবনে বছর মানুষ এটি আমার অপেক্ষা কাছে করে মাপে ছোট লাগে। সুন্দরবন মেলা আসবে। প্রবহমান আপামর জনসাধারণ ছিপছিপে তন্নি নানা রকম নদীটি ভেদাভেদ বেশ পছন্দ হলো ধর্ম আমার। বর্ণ নির্বিশেষে সবাই এই বন্ধুরা মেলায় বলল, উপস্থিত হয় ওইটুকু একটা এবং দ্বীপের এই মেলাকে বিনিময়ে এত বড় একটা নদী অনন্য পেয়েছিস, সাধারণ বেশ পরিবেশের মধ্যে জিতেছিস তো যেহেতু মাইরি। অনুষ্ঠিত হয়, সেই জন্য তখন এই মেলা জয়ের আনন্দে সবার, আমি আমার, বিহ্বল আপনার, হতাম। আপনাদের সবাইয়ের। তখন এই মেলা সত্যিই আমি ভালোবাসতাম নদীটিকে। সুন্দরবনবাসী। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত, যেমন বলতো আজ সন্ধ্যাবেলায় বৃষ্টি হবে কিনা। সে বলতো আজ এখানে দক্ষিণ গরম হাওয়া, শুধু একটি দ্বীপে বৃষ্টি, সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি সেই দ্বীপে আর যেতে পারি না। সে জানতো, সবাই জানে, শৈশবে আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই। সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব। তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়, একেবারে চূড়ায় মাথার খুব কাছে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চরাচরে তীব্র নির্জনতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না। আমি শুধু 10 দিককে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী। এখানে আমি একা। এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। হে 10 দিক, আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো। পরের জন্মে বয়স যখন 16 সঠিক, আমরা তখন প্রেম করব। মনে থাকবে, বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধে হলেই বসবো দুজন। একটা দুটো খসবে তারা, হঠাৎ তোমার চোখের তারায় তারার চোখে জল গড়াবে, কান্ত কবির গান গাইবে, তখন আমি চুপটি করে 2 চোখ ভরে থাকবো চেয়ে। মনে থাকবে, এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব। এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে, আমি হব উড়নচণ্ডী এবং খানিক খুশবু খুশবু। এই জন্মের পরিপাট্য সবার আগে চুকিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব। মনে থাকবে, পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে